হাই, দিস ইজ মৌসুমি হাসান ফ্রম কালিয়াকৈর। লাইফ স্প্যান অফ মৌ এই চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি সহজ 5টি টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আমার এই টিপসটি আপনাদের কাজে লাগবে এবং আপনাদের কাজকে অনেক সহজ করে তুলবে। টিপস নাম্বার 1, আমার সর্বপ্রথম টিপসটি হচ্ছে, আমরা তো অনেকে প্লাস্টিকের বোতলের মধ্যে পানি রেখে খাই বা অনেক দিন রাখি, তারপর বাচ্চাদের স্কুলে মামপট দিয়ে থাকি। তো এই প্লাস্টিকের বোতলে দীর্ঘদিন পানি খেলে বা অনেক দিন পানি রেখে দিলে একটা ভিতরে কেমন যেন একটা গন্ধ আসে, সোদা সোদা একটা উটকো গন্ধ মাঝে মাঝে ছড়ায়। তারপরে হচ্ছে ভিতরটাতে অনেকভাবে পরিষ্কার করতে পারি না। এর জন্য হচ্ছে সহজ উপায়, এখানে আমি সাদা টুথপেস্ট নিয়ে নিয়েছি এবং টুথপেস্টে অল্প একটুখানি দিয়ে দিলাম। এখন পানি দিয়ে মুখটা লাগিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নেব। তারপরে হচ্ছে পানিটা ফেলে দিয়ে পরিষ্কার করে নেব। যেহেতু টুথপেস্ট দিয়ে পরিষ্কার করেছি, একটা উটকো গন্ধ থেকে যেতে পারে পেস্টের, তো সেই কারণে আমি আবার কি করব, ভিম বার সাবান দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। তারপরে আপনারা এই ম্যাজিক দেখতে পারবেন, কারণ এমনিতে ভিম বার দিয়ে পরিষ্কার করলে যেমন চেহারা থাকে বোতলের, কিন্তু পেপসোডেন্ট দিয়ে পেস্ট দিয়ে পরিষ্কার করার পর বোতলটা অনেকটাই চকচকে এবং ঝকঝকে করছে, দেখতেই পাচ্ছেন একেবারে নতুনের মতো। এখন চলে আসলাম টিপস নাম্বার 2। যেহেতু কোরবানির সামনে, সেহেতু হচ্ছে রান্না বান্না তো গরুর মাংস থাকবেই প্রত্যেকের রান্নাঘরেই, আর সিঙ্কটা তো নোংরা হতেই থাকবে। তো আপনারা কি করবেন, প্রত্যেকবার রান্না করার পরে বা হচ্ছে খাওয়া দাওয়ার পর থালা বাসন ধোয়ার পর গরম পানি ঢেলে দিবেন, যাতে যেন পাইপের যে পাইপটা যেন পরিষ্কার থাকে, ক্লগ না হয়ে যায়। তারপরে এরকম তারজারির সাহায্যে ভিম বার সাবান দিয়ে ভালোভাবে মেজে ধুয়ে নেবেন। দেখবেন যে আপনার যে সিঙ্কটা নতুনের মতো চকচকে করছে এবং হচ্ছে তেল কাজটা একটা তেল তেল ভাব সেটাও থাকবে না। তারপর একটা শুকনো কাপড় দিয়ে এরকম মুছে নেবেন, দেখতেই পাচ্ছেন কতটা ঝকঝক করছে। চলে আসলাম টিপস নাম্বার 3। তো আমরা গরুর মাংস খেয়ে তো অনেকেই মোটা হয়ে যাব বা অনেকের গ্যাস অম্বল এসব দেখা দিতে পারে। তো আপনারা এর জন্য কি করতে পারেন, লেবুর রস খেতে পারেন। তো লেবুর রস তো যখন অসুস্থ হব তখন তো আর খেতে ইচ্ছে করবে না। তো আগে থেকে যদি এই লেবুর রসটা আমরা করে রাখতে পারি ডিপে, তারপর যখন তখন বের করে জাস্ট হচ্ছে পানির মধ্যে দিয়ে খেয়ে ফেলতে পারবো। বা হচ্ছে রান্নার সময় ম্যারিনেট করার জন্য অনেক সময় লেবুর রসের দরকার পড়ে, তো তখনও হাতের কাছে লেবু কাটতে গেলে অনেক সময় থাকে না, তো সময়ের অভাবে না কেটে ওভাবে মেরিনেট করা হয়। তো এর জন্য সহজ উপায় হচ্ছে লেবুগুলোকে এভাবে কেটে নিয়ে, এইভাবে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো করে একটু কেটে নিয়েছি। তারপরে এরকম একটা বাটির মধ্যে হচ্ছে লেবুর রসটা চিপড়ে বের করে নিচ্ছি, কারণ লেবুর রসটা আমাদের অনেক কাজেই লাগে। রূপচর্চার ক্ষেত্রেও লাগে, চুলের ক্ষেত্রে লাগে, রান্নার ক্ষেত্রে লাগে, কোনো কিছু পরিষ্কার করার ক্ষেত্রে লাগে, শরবত খেতে লাগে, কিসে লাগে না, লেবু আসলে অনেক কাজেই লাগে। লেবুর ছোলাটাও কিন্তু লাগে। তো লেবুর ছোলার হচ্ছে গুণাগুণটা আপনাদের বলবো একটু পরে। তো আগে হচ্ছে আমি এরকম রস বের করিয়ে নিচ্ছি, নিয়ে এখন যে আইস ট্রে আছে ফ্রিজে, সেই আইস ট্রের মধ্যে দিয়ে আমি বরফ করে রেখে দেব। যখন আমার দরকার পড়বে তখন একটা করে আইস কিউব বা 2টা করে আইস কিউব বের করে নেব। চলে আসলাম টিপস নাম্বার 4। যে ছোলাগুলো আমি রেখে দিয়েছিলাম, দেখতে পেলেন রস বের করার পর, এগুলো কিন্তু আমি ফেলে দেবো না। রসের সাথে সাথে ছোলারও অনেক গুণাগুণ আছে। যারা হচ্ছে পেটের মেদ কমাতে চান, ভুঁড়ি কমাতে চান বা একটু ফিট থাকতে চান, তারা এই কাজটি করতে পারেন। রাতে ঘুমানোর আগে বা সকালবেলা লেবুর পানির মধ্যে লেবুর এই ছোলাটা ভিজিয়ে রাখতে পারেন। ধরেন রাতের বেলা ভিজিয়ে রাখলেন, সকালবেলা খালি পেটে খাবেন। আর এদিকে সকালবেলা ভিজিয়ে রাখলেন, রাতের বেলা হচ্ছে ঘুমানোর আগে খেয়ে নিলেন, দেখবেন জাদুকরের মতো কাজ করবে। কেমন লাগলো আমার এই টিপসগুলো জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। এবার চলে আসলাম টিপস নাম্বার 5 এবং সর্বশেষ টিপস। তা হচ্ছে লেবুগুলো অনেক সময় অনেক লেবু আমাদের ঘরে চলে আসে, তো ডিপে রাখার পরও কিছু লেবু থেকে যায়। অনেক সময় সালাদে খেতে ইচ্ছা করে বা এমনি ভাতের সাথে খেতে ইচ্ছা করে, তো দেখা যায় লেবুগুলো নষ্ট হয়ে যায়। তো এইভাবে হচ্ছে পেপারের সাহায্যে প্রথমে লেবুগুলো ধুয়ে নিতে হবে, পানিটা মুছে নিতে হবে, দেন হচ্ছে পেপারের সাহায্যে যদি এরকম দলা মোচড়া করে একটা প্যাকেট করে রাখতে পারেন, তারপরে একটা শপিং ব্যাগের ভিতরে রেখে দিলেন, দেখবেন লেবুটা অনেকদিন ভালো থাকবে নর্মালে। তো
তো এই ছিল আজকে আমার টিপস। কেমন লাগলো জানাবেন অবশ্যই লাইক অ্যান্ড কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।